আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের প্রিয় বন্ধু সাদিকুল। তো আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পরই দেখা হলো। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমার এখানে অনেক চেঞ্জেস এসেছে, নতুন নতুন প্রাণী এসেছে, অনেকে চলে গেছে। তো এবারও এসেছি একটা সারপ্রাইজ নিয়ে। তো সারপ্রাইজটা আপনারা দেখতে পাবেন। আগে আমরা যাব আমাদের মাছের কাছে, দেখবো ওরা কতখানি বড় হয়েছে, কেমন কি। এই তো আমরা এসে পড়েছি। এই যে আমাদের মাছ এই জায়গায় আছে। আসলে তারা লাইট দিলে হুট করে একটু ভয় পায়, তো লাইট দেওয়া ছিল না। ওই তো অ্যাঞ্জেল ফিশটা, ভেল টেল গোল্ডেন অ্যাঞ্জেল ফিশ। তাছাড়া বারবার ছোটাছুটি করে, যদি লাইট না দেওয়া থাকে তাহলে তারা ওই ছোটাছুটি করে, স্কুলিং করে। এই তো আমাদের বেটা ফিশ, সে আমার আঙ্গুল দেখলেই ফ্লেয়ার করে, এত ভালো। তো উপরে বাবল নেস্ট বানিয়েছে, কিন্তু বেচারার তো ফিমেল নেই, বেচারার অনেক কষ্ট। তো এখন মেইন সারপ্রাইজটা আপনাদের দেখাবো। তো এই তো কিং কোয়েল, আমি আসলে কিনেছি কিং কোয়েল। কিং কোয়েলটা কী বলবো, আর এটা আমার অনেক দিন ধরে জোগাড় করার ইচ্ছা ছিল। তো এগুলো আনার একদিন পরই ডিম পেড়েছিল একটা, কিন্তু সেই ডিমটা হারিয়ে গিয়েছিল, আমি আর খুঁজে পাইনি শেষমেশ। তো এবার এক সপ্তাহ পর আবার তারা ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। এই যে মেয়েটা বাসায় যেয়ে বসে থাকে, মেলটা পাহারা দেয়, বাসা টাসা বানাচ্ছে। তো আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আমি এটা কত টাকা দিয়ে কিনেছি। সেটা পরে বলি, আগে কিভাবে সেট আপ করেছি। এখানে ধানের তুষ দিয়েছি এবং পাতা দিয়েছি, ডাল দিয়েছি, যেন একটা প্রাকৃতিক লুক দেওয়া যায়। এটা অবশ্য ছোটো খাঁচা, আমি বড় খাঁচায় তাদের শিফট করে দিব। খাবার পানির পট দিয়েছি। তো এবার বলি যে এদের আমি কত টাকা দিয়ে কিনেছি। এদের আমি মাত্র 350 টাকা জোড়া দিয়ে কিনেছি। আমি নর্মাল মানে রাস্তার পাশের দোকানে 2500 টাকা জোড়া চেয়েছিল আমার কাছে, মানে মেইন রোডের সাথে যে দোকানটা, কিন্তু আমি একটা ভিতরের দোকান থেকে কিনেছি, সেখানে মাত্র 350 টাকায় জোড়া পেয়েছি। ফিমেলটা হচ্ছে পাইড সিনামন জাতের এবং মেলটা ক্লাসিক। তো এরা এখন ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। আজকের মতো এখানে শেষ করছি, বাই। আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে।